হ্যালো বন্ধুরা, এখন আমি এসেছি লিফট সারাতে। দেখুন কোথায় এসেছি। এটি একটি লিফট রুম। দেখুন কতগুলো লিফট আছে, একটা দুটো, এদিকে দুটো আছে লিফট। এগুলো পুরোনো দিনের লিফট, আগেকার দিনের লিফট। এই লিফটটা বন্ধ রয়েছে, এই লিফটটাকে আমি এখন সারানোর চেষ্টা করব। এই দেখুন, লিফটটা কি প্রবলেম হচ্ছে আমাকে এখন দেখতে হবে। চলছে না লিফটটা। আমি এখন দেখব যে কি হচ্ছে। এগুলো হচ্ছে জেনারেটর, আর কত বড় গিয়ার দেখুন। লিফটের এটা গিয়ার। দেখুন কি প্রবলেম হচ্ছে দেখছি। এই দেখুন এইখানে প্রবলেম হচ্ছে। দেখুন মেনটা কেটে দেবো, দিয়ে এখন দেখতে হবে ওটা কি প্রবলেম হচ্ছে। লাইটটা দিকে মারো তো। সেটা ধরো। হুম।